हेलो एवरीबडी, तुम लोग फर्स्ट एक्सरसाइज तो शेष सर सर क्या दो टॉपिक रही गई है पीछे डिस्कस करम। आम आज नेक्स्ट चैप्टर तो आरम्भ करूँ। नेक्स्ट चैप्टर तो तुम लोग इलेक्ट्रिक पोटेंशियल एंड कैपेसिटर्स। ओके, सो दुटा पार्ट पोटेंशियल और कैपेसिटर्स। कैपेसिटर्स तो आम पीछे कम, प्रथम पोटेंशियल कथा कौन। ओके, सो पोटेंशियल में जोर आगते आम शिक्षा लगे इलेक्ट्रिक पोटेंशियल एनर्जी। सो ये दुटा चैप्टर, फर्स्ट चैप्टर तो और सेकेंड चैप्टर तो हेवीली कन्सेप्चुअल है और दीघलो आथेष मार्क्स है हेयरपर परीक्षा। गति के तुम लोग खूब कन्सेनट्रेट कर भिडिओकटा भल्क चाबा और नुबुझे सुधा कन्सेप्ट क्लियर हम लगे, अदरवाइज क्वेश्चन नारा। और इलेक्ट्रिक पोटेंशियल एनर्जी, सो ये कन्सेप्ट आम कौरपर आनबूर आम क्लास इलेवेन जी पढ़ी ग्रेविटेशन, ये ग्रेविटेशन कन्सेप्टर सहित आम प्राय एक कहनी। सो सपोज मैं एग्जाम्पल ललो आर्थर एट ग्रेविटेशनल फील्ड आसे। सो ये फील्ड जो आम अबजेक्ट राखी थो, मास राखी थो, मास तो ग्रेविटेशनल पोटेंशियल एनर्जी है। यह किहर कारण आम जो वर्क एनर्जी चैप्टर पढ़ी क्लास इलेवेन तीन गम पाई सिस्टेम इंटरनल फोर्स तो जो कन्जार्भेटिव है कन्जार्भेटिव फोर्स थे आम पारो एट पोटेंशियल एनर्जी डिफाइन करो। ओके, पोटेंशियल एनर्जी कौरपर है ड्यू टू कन्फिगरेशन और ड्यू टू पोजिशन। सो क्लास इलेवेन आम वर्क एनर्जी जी पढ़ी बस तुम लोग एबारको गई चाहे पोटेंशियल एनर्जी कन्सेप्ट कौरपरें के। सो इत ठीक एक कन्सेप्ट आनब लगे कारण आम ग्रेविटेशन जैसे पढ़ी ग्रेविटेशनल फील्ड जो मास थे तर पोटेंशियल एनर्जी थे। कारण तो कि ग्रेविटेशनल फील्ड तो एट कन्जार्भेटिव फील्ड है कन्जार्भेटिव फोर्स है। ठीक तैने के आमार जितु इलेक्ट्रिक फील्ड बा इलेक्ट्रिक फोर्स एटु कन्जार्भेटिव है। सो हेकारणे यातो आमी कि करिब पारो एटा पोटेंशियल एनर्जी कन्सेप्ट आमी आनिब पारो। जेने के सपोज ग्रेविटेशनल फील्ड मास थाकिले तार पोटेंशियल एनर्जी थाके। ठीक तैने के इलेक्ट्रिक फील्ड एटा आछे, सपोज ए रिजन तो एटा इलेक्ट्रिक फील्ड आछे, ए रिजन तो इलेक्ट्रिक फील्डर माझे जदि आमी चार्ज एटा प्लेस करू कि हबो, कि जदि पजिटिव चार्ज होय तार उपर along the field direction force ahibo, he force ahar karone he ki hobo, he move koribo, so movement er karon to ami gom palu, kintu he initially he rest tot asile, ami rest tot tak ei disilu electric field tot, kintu he jeta move korile, move kor lagale tar kinetic energy ahigul, so he kinetic energy to he core pra pabo, so definitely an kiba form er pra he convert hobo lagibo hoy, so he conversion to core pra hoy je tak ami electric field rakha lage lage ki hol tar ta electric potential energy ahile सी एनार्जीटे तर कईंडिक एनार्जी कन्भार्ट हूँ। सीम्पलि आम तैने लजुक तो दी पारो, सो इलेक्ट्रिक फील्ड चार्ज थे तर पोटेंशियल एनर्जी थको। ओके, पोटेंशियल एनर्जी आम के डिफाइन करूँ तुम लोग मन आस इलेक्ट्रिक जो क्लास इलेवेन आम पढ़ी वर्क एनर्जी जो पोटेंशियल एनर्जी आम सिंगल कन्फिगरेशन सिंगल पजिशन कारण डिफाइन नको आम सदा कि करूँ ए चेन्ज इन पोटेंशियल एनर्जी डिफाइन करूँ। ओके, सपोज उ चार्ज सिस्टेम आम चार्जर सिस्टेम आस हे सिस्टम तो एट सार्टेन कन्फिगरेशन आसे तक आम चेन्ज कर कन्फिगरेशन तो बेलेगे लै गलो। तमें मैं एग्जाम्पल हिसाब से कन्सिडार करूँ, सपोज आम एने चार चार्जर एट चार्ज सिस्टेम आसे, यू चार्ज यूट चार्ज यूट चार्ज यूट चार्ज यूट आम सिस्टेम आसे किऊ ओवान किऊ टू किऊ थ्री किऊ फोर एने किऊ ओवान किऊ टू किऊ थ्री किऊ फोर चार्ज पजिटिव निगेटिव जिकि हम पे से आम कन्फिगरेशन आई कलो कन्फिगरेशन आई इनिशियल कन्फिगरेशन तक जो आम चेन्ज कर एने सिस्टेम बनाय दूँ एट चार्ज एट चार्ज एट चार्ज एट चार्ज किऊ ओवान किऊ टू किऊ थ्री किऊ फोर यू आम कि लगे यू आम
configuration I, A to hobo configuration F final configuration bulikulu. Jeti ami a initial configuration or pro final configuration le change kuru, search system to. Configuration to change hoye lagle ki hobo, a system to jodi potential energy to change hobo. Okay. Tar mane yat ei system to potential energy keneke ase boli kobo paru. Simple yat bahut logic ami dibo paru. Tene Q1 charge to karone eta field ase, he fieldot baki kita charge ase, gote hetor potential energy thakibo. Thik teneke suppose Q4 to karone eta field ase, he fieldot baki kita charge ase, gote hetor karone potential energy hebo. Teneke potential energy sobor thakibo. So ami aje hol gote system to potential energy kotha consider korisu. So, what do we do? The system to configuration, initial configuration, I for final configuration, FOL change the system to. Configuration change means that the internal position black change the configuration change. Okay. So, what do we change the motor? Potential energy to change the because potential energy to position or function. So, what do we do? Position change the potential energy to change the that change in potential energy we define. Can I define it? The change in configuration of a system of charges, the change in potential energy of a system of charges when the system changes from configuration I to configuration F is given by delta U is equal to UF minus UI. Is equal to minus W. A question to me, I go to Paisu work energy to Malgavarga Valor work energy to Sava. Can I Paisalu? The change in potential energy is always defined as negative of the work done by the internal conservative forces. So, you have a charge break of the internal force to key electrostatic force. Electrostatic force to key conservative force. So, definitely we can define a change in potential energy of the system. So system 2 initial configuration or final configuration will change code or potential energy to change all the change is defined in this way. Okay, it is potential energy ekdom basic definition. I mean NK define code potential energy to. Alright. Atagata mon kuriba yatami work done by the internal conservative force ratio. Did you amount to minus a hai? Okay, so the minus divalable work done by the internal conservative force. The internal conservative force means our electrostatic force too. Okay. Now, ami jodi etu hol ami change in potential energy to ami define korilu kintu ami jodi jikono eta configuration or karone potential energy to define koribo lage tenake ki korim yat ami ki dhorisu uf to hol potential energy of the system in final configuration f configuration thakure tar potential energy ui to hol initial configuration thakure tar potential energy so ami ei change to have leisu change is equal to minus w jikono eta configuration potential energy ami kene ke uliam agon sin ami ki koru ami eta reference configuration ba position ami dhori lobo lage jot ami potential energy to zero consider koru haina so iha to ami tane ke koru kene ke koru ami logically ki hobo pare potential energy to charge break ketia zero hobo pare ami jodi sao যে চার্জ বিলাক যেটা ইলেকট্রিক ফিল্ডৰ ভিতৰত থাকে তেতিয়া হেতৰ পটেনশিয়াল এনার্জি থাকে যেনে মাছ এটা গ্রেভিটেশনাল ফিল্ডৰ ভিতৰত থাকিলে হেতৰ পটেনশিয়াল এনার্জি থাকে যদি গ্রেভিটেশনাল ফিল্ড আৰ্থ হয় সাপোজ আৰ্থৰ গ্রেভিটেশনাল ফিল্ডৰ বাহিৰত যদি গুচি যায় ইনফিনিটি যদি গুচি যায় তেতিয়া পটেনশিয়াল এনার্জি জিৰো হৈ যায় ঠিক তেনেকে চার্জ বিলাক যেতিয়া কোনো ইলেকট্রিক ফিল্ডৰ ভিতৰত নাথাকিব তেতিয়া কি হ'ব পটেনশিয়াল এনার্জিটো জিৰো আমি কনসিডার কৰিব পাৰো এটা ইলেকট্রিক ফিল্ডৰ ভিতৰত নাথাকিবলৈ হলে কি বলে ইনফাইনাইট ডিসটেন্সত থাকিব লাগিব কেৱল এটা চার্জৰ কথা নহয় আমি কুইকটে চার্জৰ পটেনশিয়াল এনার্জি থাকিব আছে গতিকে আমি ক'ব পাৰো যে the reference configuration he to ketia hobo when the charges are at infinite separations from each other jete itu hitur pura infinite distances asile initial configuration tom jete tenake loi lo tetia hala ami final configuration of potential energy to pai ja mane eta configuration of potential energy to pai ja jete ami ki likhibo lagibo if we consider potential energy the reference potential energy to be zero when the charges are at infinite separations from each other then tetia ami ki pam ui is equal to zero hobo initial to ketia lolu configuration to initial to ketia lolu je charge bla itu hitur pra infinite separation atasele so tetia ami potential energy to zero consider koru paro so logical tumi kobo paro kon charge bla kono field or bitorot nai itu hitur pra infinite separation atase গতিকে কি হ'ব পটেনশিয়াল এনার্জি টু জিরো হেতু এটা ইনিশিয়াল কনফিগারেশন ইউ আই টু জিরো আৰু তেতিয়া আমি ইউ এফ টু সিম্পলি ইউ বুলি কম তেতিয়া আমি কি পাম এই ইয়াৰ পৰা এটো ইকুয়েশনৰ পৰা আমি পাম যে ইউ
is equal to minus w. ए w तो जब हम infinity आता दे दें, तो यार पर हम की पावर पड़ो infinity माने कि it is the work done by the internal conservative force, by the electrostatic force in bringing in the charges from infinite separation to make that final configuration. Okay, infinite separation or pra hiatok ani a final configuration to banaute jitu electrostatic force jitu work done korule that work done to w infinity boli kam eto infinite separation pra anisu karone ami infinity boli kolu. So etu hol ami potential energy definition. So quite logical je charge bilakor पटेन्सियल एनार्जी थाकिबो पारे जदि हेते इलेक्ट्रिक फिल्डत थाके एटा इलेक्ट्रिक फिल्ड जिकोनो कारणे होबो पारे जेनेके ए साइटा चार्ज आमि पटेन्सियल एनार्जी कन्सिडर करिसु तार माने कि जे प्रतिटु चार्ज किबा नय किबा इलेक्ट्रिक फिल्डर भितरत आसे कारण एटु चार्ज जदि आमि कम बाकी तीनटा इलेक्ट्रिक फिल्डर भितरत आसे एटु चार्ज जदि आमि कम बाकी तीनटा इलेक्ट्रिक फिल्डर भितरत आसे तेनेवा गदि हेते जदि इलेक्ट्रिक फिल्डर भितरत आसे गुटे गिटा पटेन्सियल एनार्जी आसे. सो वी आर कन्सिडरिंग द पटेन्सियल एनार्जी अफ द होल चार्ज सिस्टम. और जो एट कनफिगरेशन पटेन्सियल एनार्जी उलियबा है तीन किम इनिशियल कनफिगरेशन तो रेफरेन्स रेफरेन्स कनफिगरेशन तो धरल लगे जो पटेन्सियल एनार्जी तो जीरो आम कन्सिडार करूँ सीट आम कट करूँ इलेक्ट्रोस्टेटिक्स जेनेरलि कट करा है व्हेन द चार्जेस आर एट इनफाइनाइट सेपरेशन इनिशियल टू जीरो यू आई टू जीरो हो गल यू एफ टू यू भी कलो सो यू माइनास जीरो तमें यू इज इक्वल टू माइनास डब्ल्यू डब्ल्यू और ए डब्ल्यू डिफरेन्स तो देखा कारण इनफिनिटी एट दीसूँ. ओके सो आम पटेन्सियल एनार्जी अब चार्ज सिस्टम अलमोस्ट डिफाइन करलो इतना आम चाँ पटेन्सियल एनार्जी अब ए सिस्टम अफ टू पॉइंट चार्जेस पटेन्सियल एनार्जी अब ए सिस्टम अफ टू पॉइंट चार्जेस सो यू ते लिखा तो कैनक लिख लगे मैं अलरेडी सेन्टेन्स तो कलो इफ यू कन्सिडर द रेफरेन्स पटेन्सियल एनार्जी यू आई इज इक्वल टू जीरो व्हेन द चार्जेस आर इन इनफाइनाइट सेपरेशन देन यू इज इक्वल टू यू देन पटेन्सियल एनार्जी एट ए पार्टिकुलर कन्फिगरेशन और द फाइनल कन्फिगरेशन इज गिवन बाय यू इज इक्वल टू माइनास डब्ल्यू इनफिनिटी. ओके सो एबार आमि करिम इलेक्ट्रिक पटेन्सियल एनार्जी अब ए सिस्टम अफ टू पॉइंट चार्जेस. इलेक्ट्रिक पटेन्सियल एनार्जी अब ए सिस्टम अफ टू पॉइंट चार्जेस दूटा पॉइंट चार्ज एटा सिस्टम आम लम सिम्पल ये सिस्टम तो पटेन्सियल एनार्जी किमान है आम चम सो आम लगे ते अकॉर्डिंग टू आवर डेफिनेशन সেই সিস্টেম এটা পার্টিকুলার সিস্টেম মানে এটা পার্টিকুলার কনফিগার দুটা পয়েন্ট চার্জ সাপোজ আমি ধরে নিলাম এইটু চার্জ কিউ ওয়ান তারপর সাপোজ আর নট সেপারেশনত কিউ টু চার্জটো আছে সো আর নট সেপারেশনত সার্টেন সেপারেশনত আছে সো এই যেটা সিস্টেম এই সিস্টেমটোর পটেনশিয়াল এনার্জি আমি উলাব লাগে সো এটা একটা পার্টিকুলার এটা কনফিগারেশন হয়ে গেল না. सो एट कनफिगरेशन में पटेन्सियल एनार्जी उलियबा लगे यूज इक्वल टू माइनास डब्ल्यू इनफिनिटी लगे इतना डब्ल्यू इनफिनिटी मानने कि चार्ज इनफाइनाइट जी चार्ज क्या जो इनफाइनाइट सेपरेशन आसे इनफाइनाइट सेपरेशन आम आनी सिस्टम तो बनाते मैं आर्न सेपरेशन ले आनते जी वर्क डन कर डब्ल्यू इनफिनिटी बै द इंटरनल कन्जार्भेटिव फोर्स मैं इलेक्ट्रोस्टेटिक फोर्स. सो आम वर्क डन तो कैलकुलेट कर लगे इतना वर्क डन बै इलेक्ट्रोस्टेटिक फोर्स इलेक्ट्रोस्टेटिक फोर्स जो कन्जार्भेटिव गति के वर्क डन तो पाथर ऊपर डिपेन्ड नक जिको पाथे आम आनब पार आम किलो एटे चार्ज बिल्कुल आनो सपोज दो इनफाइनाइट सेपरेशन आसे सो किऊ वन तो आनी प्रथम इतना बहाल किऊ टू तो इनफाइनाइट सेपरेशन आसे गति के किऊ वन तो बहुत आम वर्क डन ना बिकज देर इज नो इलेक्ट्रिक फील्ड हियर है सो बाकी धरल किऊ वन तो अलरेडी इते आस किऊ टू तो तरह इनफाइनाइट सेपरेशन आस एक कथा हम किऊ वन तो इतने फिक्स करा इतना किऊ टू तो जो आनो आम जिको पाथेरे आनब पारो दैट वर्क डन इज इंडिपेन्डेंट अफ द पाथ आम किम फर सिम्प्लिसिटी अफ कैलकुलेशन आम जी रेडियलि इनवर्ड पाथ सी पाथेरे आनीम आम यू पाथेरे आनीम किऊ टू चार्ज तो आम यू पाथेरे आनी इनफिनिटर पर आनी इतना बढ़ाऊँ. ओके सो आम लगे इनफिनिटर पर आनी इतना बढ़ाते जी टोटल वर्क डन कर इलेक्ट्रोस्टेटिक फोर्स
সেই ফোর্সটা আমি ক্যালকুলেট করব তো আমি ধরে ধরো দুইটা পজিটিভ চার্জ ধরে লৈছো ওকে আমি ওয়ার্ক ডানৰ কাৰণে কি কৰিম ইয়াতে এটা এলিমেন্টারি ডিসপ্লেসমেন্ট এলং দা পাথ এটা এলিমেন্টারি ডিসপ্লেসমেন্ট এইটো আমাৰ এলিমেন্টারি ডিসপ্লেসমেন্ট ডি এল বুলি কৰো এলিমেন্টারি ডিসপ্লেসমেন্ট ডি এল কোট লৈছো আমি ডি এল টো লৈছো এই ফার্স্ট চার্জটোৰ পৰা আৰ ডিসটেন্সত রেডিয়াল ডিসটেন্স নহয় এইটো আৰ ডিসটেন্সত আমি লৈছো ওকে এই আৰটো ভেৰিয়েবল চেঞ্জ হৈ থাকিব চার্জটো যেতিয়া আহি থাকিব তাৰমানে কিউ টুটো আমি ইনফিনিটিৰ পৰা আনি আছো এইটো পাথৰে এলং দ্য রেডিয়াস আনি আছো সাপোজ কিউ টুটো এইখিনি পালেহি সো এইখিনি তাৰ এলিমেন্টারি ডিসপ্লেসমেন্ট ডি এল এই ডিসপ্লেস হৈ আছে তাৰ এলিমেন্টারি ডিসপ্লেসমেন্ট ডি এল এটা আমি কনসিডার কৰিলোঁ এটা ডিসটেন্স আৰ ফ্ৰম কিউ ওৱান ওকে দেয়ারফোর ওয়ার্ক ডান বাই দ্য ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স এই কিউ ওয়ানে কিউ টুর উপর যদি ফোর্স দিব সেই ফোর্সটোর কথাই কৈছো ইন্টারনাল ফোর্সটো ডিউরিং দ্যাট এলিমেন্টারি ডিসপ্লেসমেন্ট ডি এল সো আমি লিখব লাগিব না লেটেস্ট কনসিডার টু পয়েন্ট চার্জেস কিউ ওয়ান কিউ টু হ্যাঁ এটা সেপারেশন আর নট লেটেস্ট সাপোজ কিউ ওয়ান ইজ প্লেসড এট দিস পয়েন্ট অ্যাজ শোন ইন দ্য ফিগার এন্ড কিউ টু ইজ ব্রট ফ্রম ইনফিনিটি টু দিস পয়েন্ট through the radially inward direction. Let DL be an elementary displacement along the path at a distance r from Q1. So work done by the electrostatic force during that elementary displacement dW is equal to kya hibo? F dot DL. Work done is always dot product. Okay. Iti ami sound. কিউ টুটো যেতিয়া ইনফিনিটিৰ পৰা আহি এইখিনি পাব এইখিনিত আছিলে কিউ টুটো ইয়াত আমি ডিছপ্লেচমেণ্ট কনচিডাৰ কৰিছোঁ তেতিয়া তাৰ ওপৰত ফোৰ্চটোৰ ডাইৰেকশ্যন কোন হ'ব দুইটা পজিটিভ চাৰ্জ কনচিডাৰ কৰিছোঁ ফোৰ্চটোৰ ডাইৰেকশ্যন হয় নেকি ৰেডিয়েলি আউটৱাৰ্ড আৰু ডিছপ্লেচমেণ্টটো হৈছে আমাৰ ৰেডিয়েলি ইনৱাৰ্ড অ'কে এইটো হৈছে আমাৰ ফোৰ্চৰ ডাইৰেকশ্যন ৰিপালচিভ ফোৰ্চ হ'ব না এইটো ডি এলৰ ডাইৰেকশ্যন দুইটা পজিটিভ চাৰ্জ ধৰিছোঁ সো ফোৰ্চটো হ'ব এনেকৈ ডি এলটো হ'ব এনেকৈ চ' এংগল বিটুইন দেম ইজ 180 ডিগ্ৰী চ' আল্টিমেটলি আমি পাম This is equal to cos 180 minus 1, so minus FDL. FDL cos 180 degree minus 1, so minus FDL. Okay. Area, I mean, a F2 ki hobo, F2 sound, hey position of F2 ki hobo, minus F2 hobo, K, Q1, Q2 by R square nahine. Okay. ইনটু ডি এল চ' এইখিনিতে এটা হেৰি ক্ৰুচিয়েল পইণ্ট আছে মন কৰিবা আমাৰ যিটো পোলাৰ কোঅৰ্ডিনেট আমি ইউজ কৰোঁ সেই পোলাৰ কোঅৰ্ডিনেট আমি ৰেডিয়েল ডিষ্টেঞ্চ কনচিডাৰ কৰোঁ নহয় এই কিউ ওৱানটো যদি আমি চেণ্টাৰত ৰাখোঁ আৰু এইটো আমাৰ ৰেডিয়েল ডাইৰেকশ্যন এই ৰেডিয়েলি আউটৱাৰ্ড ডাইৰেকশ্যনটো আমি সদায় পজিটিভ কনচিডাৰ কৰোঁ যেনেকৈ এক্স এক্সিছ পজিটিভ থাকে নেগেটিভ থাকে এক্স কোঅৰ্ডিনেটটো পজিটিভ হ'ব পাৰে নেগেটিভ হ'ব পাৰে তেনেকৈ পোলাৰ কোঅৰ্ডিনেটছত আৰটো যিটো ৰেডিয়েল ডিষ্টেঞ্চ সেইটোও পজিটিভ হ'ব পাৰে নেগেটিভ হ'ব পাৰে কেনেকৈ যে ৰেডিয়েলি আউটৱাৰ্ড ডাইৰেকশ্যনটো আমি পজিটিভ কনচিডাৰ কৰোঁ ৰেডিয়েলি ইনৱাৰ্ড ডাইৰেকশ্যনটো আমি নেগেটিভ কনচিডাৰ কৰোঁ এতিয়া আমি কি কৰিম আমাৰ ভেৰিয়েবলটো আৰ আৰটোতো আমাৰ চেঞ্জ হৈ থাকিব জাৰ্জটো যেতিয়া এনেকৈ আহি থাকিব আৰটো চেঞ্জ হৈ থাকিব কিন্তু ইয়াৰ ডিছপ্লেচমেণ্টটো আমাৰ এল হৈ আছে গতিকে এই এলটো আমি কি কৰিব লাগিব আৰলৈ কনভাৰ্ট কৰিব লাগিব চ' এলটো আৰে হৈ আছে কিন্তু ডাইৰেকশ্যনটো আমাৰ কি হৈ আছে আমি দেখিছোঁ যেতিয়া ডি এলটো আমি চিম্পলি ডি এলটো যেতিয়া আমি চিম্পলি ডি আৰ লিখিম তেতিয়া আমাৰ এটা মাইনাছ আহি যাব কিয় মাইনাছ আহি যাব এই ডি আৰটো পজিটিভ হয় ৰেডিয়েলি আউটৱাৰ্ড ডাইৰেকশ্যনত আৰু নেগেটিভ হয় ৰেডিয়েলি ইনৱাৰ্ড ডাইৰেকশ্যনত গতিকে ডি এলটো যেতিয়া ডি আৰ লিখিম সেইটো ডি আৰটো কোনফালে আহিব এইফালে আহিব চ' ডেট ইজ মাইনাছ ডি আৰ হয় গতিকে ডি এলটো ভেক্টৰ নহয় দেই স্কেলাৰে কোঅৰ্ডিনেটছবিলাক ভেক্টৰ নহয় এক্স কোঅৰ্ডিনেট তথাপিও পজিটিভ হয় নেগেটিভ হয় ঠিক তেনেকুৱা চ' ডি এলটো ডি আৰলৈ কনভাৰ্ট কৰিলে মাইনাছ এটা আহিব বিকজ ডি এলটো আছে ৰেডিয়েলি ইনৱাৰ্ড ডাইৰেকশ্যন আৰু ডি আৰটো আমি পজিটিভ কনচিডাৰ কৰোঁ ৰেডিয়েলি আউটৱাৰ্ড ডাইৰেকশ্যন গতিকে ডি এলটো মাইনাছ ডি আৰৰ দ্বাৰা আমি ৰিপ্লেচ কৰিব লাগিব চ' সেই মাইনাছ এই মাইনাছ পজিটিভ হৈ গ'ল চ' আহিলে কে কিউ ওৱান কিউ টু বাই আৰ স্কুৱাৰ ইনটু ডি আৰ এইটো পইণ্ট মন কৰিবা সদায় ডি এল ইজ ইকুৱেল টু মাইনাছ ডি আৰ চ' এইখিনিতে ভুল হৈ যাব পাৰে দেই গতিকে এইটো সদায় মন কৰিবা ডি এলটো ডি আৰলৈ নিওঁতে ৰেডিয়েল ডিষ্টেঞ্চলৈ নিওঁতে ডি এলটো আছিলে চিম্পলি ডিছপ্লেচমেণ্ট কিন্তু ডি আৰটো কি ৰেডিয়েল ডিছপ্লেচমেণ্ট গতিকে সেইটো ডি এলটো ডি আৰলৈ নিওঁতে এটা মাইনাছ সদায় আহে অ'কে ডি ডব্লিউ আমি পালোঁ দেয়াৰফৰ টোটেল ৱৰ্ক ডান কিমান হ'ব টোটেল ৱৰ্ক ডান ডব্লিউ ইজ ইকুৱেল টু কি আহিব ইণ্টিগ্ৰেশ্যন অফ ডি ডব্লিউ ইজ ইকুৱেল টু এইখিনি বস্তু বাহিৰলৈ আহিব
কে কিউ ওয়ান কিউ টু ইন্টিগ্রেশন অফ ডি আর বাই আর স্কোয়ার। এটা ইন্টিগ্রেশনটা কোরপরা করি আমি ইনফিনিটির পরা এই পয়েন্টলে আনিছো, আমার ভেরিয়েবলটা হল আর। সো আর ভ্যালু ইনফিনিটির থাকতে ইনফিনিটি আসলে আর চার্জটা এখানে হতে আর ভ্যালু হল আর নট, গতি ইনফিনিটির পরা আর নটলে আমার ইন্টিগ্রেশনটা হব। সো এইটা যদি আমি করো তো করলে আহিব ইন্টিগ্রেশন অফ ওয়ান বাই আর স্কোয়ার ডি আর আহে মাইনাস ওয়ান বাই আর, তোমালে সাবা। সো এই কে কিউ ওয়ান কিউ টু ইন্টিগ্রেশনটা আহিব মাইনাস ওয়ান বাই আর, সো ইনফিনিটির পরা আর নটলে। তো যদি আমি ভ্যালু পুট করো ইমপ্লয়েজ ডব্লিউ ইনফিনিটি ইজ ইকুয়াল টু এটু আহিব কে কিউ ওয়ান কিউ টু বাই মাইনাস ওয়ান বাই আর নট মাইনাস মাইনাস ওয়ান বাই ইনফিনিটি জিরো হয়ে যাব, মাইনাস এটা আহিব মাইনাস কে কিউ ওয়ান কিউ টু বাই আর নট। সো এই আমি ডাব্লিউ ইনফিনিটি পালো। ডেয়ারফোর বাই ডেফিনিশন পটেনশিয়াল এনার্জি এট দিস কনফিগারেশন, দ্যাট মিন্স পটেনশিয়াল এনার্জি অফ দ্য টু পয়েন্ট চার্জ সিস্টেম, কে ইউ ইজ ইকুয়াল টু মাইনাস ডাব্লিউ ইনফিনিটি আসলে এই আমি পাইছিল। ওকে সো ইজ ইকুয়াল টু এ মাইনাস প্লাস হয়ে যাব কে কিউ ওয়ান কিউ টু বাই আর নট। সো এইটু হল আমার টু পয়েন্ট চার্জ সিস্টেমৰ পটেনশিয়াল এনার্জিৰ ফর্মুলা কে কিউ ওয়ান কিউ টু বাই আর নট। মন করবা আমি ফোর্স আর ফিল্ডত পাইছিল ওয়ান বাই আর স্কোয়ার, কিন্তু ইয়াত আমি কি পাইছো পটেনশিয়াল এনার্জিত ওয়ান বাই আর হিসাবে পাইছো। সো এই আর নটটো আমার ভেরিয়েবল, কিউ ওয়ান কিউ টু সেপারেশনটো এখিনিও হবো ইমানখিনিও হবো কিউ টু ইয়াতো থাকিব পারে এটা থাকবে এটা থাকবে পারে, গতি আর নটটো ভেরিয়েবল। সো আলটিমেটলি আমি আর নট নকৈ সিম্পলি আর কলে হল, তো নটটো নিদি কারণ আর আর অর্ডার দিনত করো আমি ডিস্টেন্সটো সেপারেশনটো এনেকে কলে হল কথা নাই। সো তেন্তে পটেনশিয়াল এনার্জি অফ টু পয়েন্ট চার্জ সিস্টেম আমি পালো। এইবার আমি যাও পটেনশিয়াল ইলেকট্রিক পটেনশিয়ালটো আমি ডিফাইন করব লাগিব, নহয় পটেনশিয়াল এনার্জিটো আমি গম পালো। সো আমি কি গম পালো এইখিনিলৈকে যে চার্জবিলাক ইলেকট্রিক ফিল্ডত থাকলে বা এটা চার্জ সিস্টেমৰ সদায় এটা কি থাকে পটেনশিয়াল এনার্জি থাকে, ইলেকট্রিক পটেনশিয়াল এনার্জি বলে কোম, কারণ ইলেকট্রিক ফোর্সটো যেহেতু কনজারভেটিভ ফোর্স, গতি কনজারভেটিভ ফোর্স থাকলে আমি পটেনশিয়াল এনার্জি পাও, গতি ইয়াতো আমি ইলেকট্রিক পটেনশিয়াল এনার্জি পালো। সো তারপর আমি পটেনশিয়াল এনার্জি ফর্মুলাও পালো, পটেনশিয়াল চেঞ্জ ইন পটেনশিয়াল এনার্জি ফর্মুলা পালো, তারপর পটেনশিয়াল এনার্জি এটা পার্টিকুলার কনফিগারেশনের ফর্মুলা পালো, তারপর আমি কি পালো পটেনশিয়াল এনার্জি হবে টু পয়েন্ট চার্জ সিস্টেমের ফর্মুলা পালো কে কিউ ওয়ান কিউ টু বাই আর। সেইবার আমি আহো ইলেকট্রিক পটেনশিয়াল কেনেকে, ইলেকট্রিক পটেনশিয়াল নতুন বস্তু নহয় কারণ তোমালে যেহেতু গ্রেভিটেশনত পাইছা গ্রেভিটেশনাল পটেনশিয়াল যেনেকে পাইছা ইয়াতো একেই। সো যেনেকে আমি পটেনশিয়াল এনার্জি ডিফাইন করো ঠিক তেনেকে আমার যেটা ইন্টারনাল ফোর্সটা কনজারভেটিভ হব, কনজারভেটিভ ফোর্স থাকলে আমি পটেনশিয়াল নামের একটা স্কেলার কোয়ান্টিটিও ডিফাইন করব পারো। ওকে অ্যাকচুয়ালি কি হয় পটেনশিয়াল ইলেকট্রিক পটেনশিয়াল ইজ এ স্কেলার কোয়ান্টিটি হুইচ ইজ ইউজ টু ডেসক্রাইব এন ইলেকট্রিক ফিল্ড, তার মানে ইলেকট্রিক ফিল্ড একটা রিজনত ইলেকট্রিক ফিল্ড আছে, এই রিজনটির ইলেকট্রিক ফিল্ড প্রতিটি পয়েন্টতে আমি কি করছো একটা ভেক্টর কোয়ান্টিটি ইলেকট্রিক ফিল্ড ইন্টেনসিটি এসাইন করে দিছো টু ডেসক্রাইব দ্য ইলেকট্রিক ফিল্ড, সেই ফিল্ডটো ডেসক্রাইব করবর কারণে প্রতিটি পয়েন্টত আমি একটা ভেক্টর কোয়ান্টিটি এসাইন করে দিছো ইলেকট্রিক ফিল্ড ইন্টেনসিটি বলে কোম, তার দ্বারা আমি সেই ফিল্ডটো আমি গম পাও। ঠিক তেনেকে দ্য সেম ফিল্ড ক্যান বি ডেসক্রাইবড ইন এ স্কেলার ওয়ে অলসো, স্কেলার ওয়ে মানে বাই দিস ইলেকট্রিক পটেনশিয়াল। সো ইলেকট্রিক পটেনশিয়াল ইজ দ্য স্কেলার ওয়ে টু ডেসক্রাইব দ্য সেম ফিল্ড, তার মানে কি হয় এটা আমি দেখিলো যে এটো যদি আমার পয়েন্ট চার্জ হয় তাত আমি কিউ ওয়ান পয়েন্ট চার্জটো আছে, ইয়াতে আমি কিউ টুটো রাখিছো, সো তেন্তে পটেনশিয়াল এনার্জিটো ইউজ কৰিলো কিমান হৈছে কে কিউ ওয়ান কিউ টু বাই আর। এতিয়া যদি আমি এই পটেনশিয়াল এনার্জি পার ইউনিট চার্জ যেটা প্লেস করেছো আমি, এইটো অলরেডি আগরপরা আছে, এইটো আমি ইনফিনিটির পর ইয়াত প্লেস করেছো, গতি যদি পার ইউনিট চার্জ যদি আমি উলিয়াও এইটো কোয়ান্টিটি আমার কিমান আহে কে কিউ ওয়ান বাই আর আহে, হয়নে। এতিয়া আমি কিউ টু চার্জ ধরি আমি যদি বেলেগ এটা চার্জও ইয়াত রখাও, কিউ টু নরাখি আমি কিউ ফোর কিউ ফাইভ যিকোনো চার্জ যদি আমি ইয়াত রখাও মানে আন এটা চার্জ যদি আমি ইয়াত রখাও
তেতিয়া হলে এই ইউ বাই কিউ যেটো কোয়ান্টিটি আছে সেই কোয়ান্টিটি আমার কি হল কে কিউ ওয়ান বাই আর সেইটো কোয়ান্টিটি আমার চেঞ্জ নহয় মানে খালি ডিস্টেন্সের উপর ডিপেন্ড করব ডিস্টেন্সের উপর ডিপেন্ড করব কিন্তু এই চার্জটোর উপর সি ডিপেন্ড নকরে মানে ওকে আর সেই ডিস্টেন্স যদি আমি বেলেগ বেলেগ পয়েন্টত বহাও ইয়াত যদি বহাও তেতিয়াহলে কি হব বেলেগ এটা ভ্যালু আমি পাম ইয়াত যদি আমি বহাও বেলেগ এটা ভ্যালু আমি পাম ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু যদি চার্জ প্রেস করছি সেই চার্জটোর উপর ডিপেন্ড নকরে গতিকে আলটিমেটলি কি হয়েছে এই যেটো কোয়ান্টিটি এই কোয়ান্টিটিটো আমার কি হয় এই ইলেকট্রিক ফিল্ডের প্রতিটো পয়েন্টত আমি বেলেগ বেলেগ আমি পাইছো আর হুইচ ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ দ্য চার্জ হুইচ ইজ প্লেসড দেয়ার সি কার প্রপার্টি এই সোর্স চার্জটোহে প্রপার্টি টেস্ট চার্জটো প্রপার্টি ইয়াত সোর্স চার্জটোহে আছে হয়নে টেস্ট চার্জটো যদি প্লেস করেছো সেটা চার্জ ইয়াত নাই তার উপর সি ডিপেন্ড নকরে সি ডিপেন্ড করে সেই পয়েন্টটোর উপর কারণ ডিস্টেন্সের উপর ডিপেন্ড করেছে নয় সেই পয়েন্টটোর উপর তার মানে আমি কব পড়ো যে এই যেটো কোয়ান্টিটি ইউ বাই কিউ ইলেকট্রিক পটেনশিয়াল এনার্জি পাওয়ার ইউনিট টেস্ট চার্জ সেই যেটো আমার কোয়ান্টিটি সেই কোয়ান্টিটিটো এই ইলেকট্রিক ফিল্ডের প্রতিটো পয়েন্টতে কি হয়েছে আমি বেলেগ বেলেগ পাইছো আর ইট ইজ এ ক্যারেক্টারিস্টিক অফ দ্যাট পার্টিকুলার পয়েন্ট নট অফ দ্য চার্জ হুইচ ইজ প্লেস সেই পয়েন্টটোর হে ক্যারেক্টারিস্টিক গতিকে আমি দেখিলো যে এই কোয়ান্টিটিটো যেহেতু প্রতিটো পয়েন্টতে বেলেগ বেলেগ গতিকে প্রতিটো পয়েন্টতে আমি এই কোয়ান্টিটিটো অ্যাসাইন করব পাৰো তাৰমানে কি কয় এনেকুৱা এটা এই কোয়ান্টিটিটো আমি একচুয়ালি নাম দিলো কি ইলেকট্রিক পটেনশিয়াল এই কোয়ান্টিটি ইউ বাই কিউ ইয়াৰ নাম দিলো ইলেকট্রিক পটেনশিয়াল আর সেই স্কেলার কোয়ান্টিটি আমি দেখি আছো পটেনশিয়াল এনার্জি স্কেলার চার্জ স্কেলার সো এই এনে ধরনের আমি কনসেপ্টটো আনিছো ইলেকট্রিক পটেনশিয়ালের উপর আমি দেখিলো যে এই কোয়ান্টিটিটো কি হয়েছে ইন্ডিপেন্ডেন্ট অফ দ্য টেস্ট চার্জ হুইচ ইজ প্লেস আর সি প্রপার্টি অফ দ্য পয়েন্ট বা প্রপার্টি অফ দ্য পয়েন্ট বলে কোয়ার লগে প্রপার্টি অফ দ্য ফিল্ড বলে কব পড়ো সো তেন্তে একটা ফিল্ড আমি কি হয়েছে এই স্কেলার কোয়ান্টিটির দ্বারাও আমি ডিফাইন করব পড়ো হয় না ডেসক্রাইব করব পড়ো সো দ্যাট ইজ হাউ অর দ্যাট ইজ হোয়াই উই ডিফাইন ইলেকট্রিক পটেনশিয়াল সো তেন্তে ইলেকট্রিক পটেনশিয়াল কি বেসিক্যালি কবলৈ গেলে ইট ইজ এ স্কেলার ওয়ে টু ডেসক্রাইব দ্য সেম ইলেকট্রিক ফিল্ড আমি ইলেকট্রিক ফিল্ড ইন্টেনসিটির দ্বারাও ইলেকট্রিক ফিল্ডটো আমি ইয়ার পৰা গম পাওঁ নহয় জানো আমি স্কেলার কোয়ান্টিটি ইলেকট্রিক পটেনশিয়ালের দ্বারাও আমি ফিল্ডটো গম পাওঁ কারণ প্রতিটো পয়েন্টত আর ভ্যালু বেলেগ বেলেগ হয়েছে ইন্ডিপেন্ডেন্ট অফ দ্য চার্জ প্লেসড সো তেন্তে ডেফিনিশনটো আমি কেনেকে দিম যে ইলেকট্রিক পটেনশিয়াল at a point in an electric field is defined as V is equal to electric potential is denoted by V. V is equal to electric potential energy per unit charge. কি চার্জ টেস্ট চার্জের কথা কৈছো ফিল্ড এটা আছে ইলেকট্রিক ফিল্ড এটা আছে আমি সোর্সটো আমি নাজানো সাপোজ সোর্সটো আমি নাজানো সেই ফিল্ডটোর সোর্সটো সোর্স চার্জটো আমি কনসিডার করা নাই ইলেকট্রিক ফিল্ড এটা আছে রিজনটোত সেই ফিল্ডর এটা পয়েন্টত আমি কি কম পটেনশিয়াল এনার্জি পার ইউনিট চার্জ তাৰমানে চার্জ কিউ এটা আমি প্লেস করলো তার পটেনশিয়াল ফিল্ডত চার্জটো প্লেস করার লগে তার পটেনশিয়াল এনার্জি আহিব সেই পটেনশিয়াল এনার্জি যদি কিউ হয় তেতিয়াহলে ইউনিট চার্জত পটেনশিয়াল এনার্জিটো কিমান হব সো পটেনশিয়াল এনার্জি পার ইউনিট চার্জটো হব আমার পটেনশিয়াল সো পটেনশিয়াল ইজ ডিফাইন ইন দিস ওয়ে খালি তোমালোকে ইলেকট্রিক পটেনশিয়াল যদি ডেফিনিশন আহে তেতিয়া তুমি এইটো ডেফিনিশন দি দিবা এইটো কনসেপ্টৰ কাৰণে আমি কলো বেলেগ ডেফিনিশন আহিব সেইটো আমি দিম ওকে সো তেন্তে পটেনশিয়াল আমি গম পালো পটেনশিয়াল ইজ ইউ বাই কিউ নাও পটেনশিয়াল ডিফারেন্স বিটুইন টু পয়েন্টস ইন এন ইলেকট্রিক ফিল্ড পটেনশিয়াল ডিফারেন্স বিটুইন টু পয়েন্টস ইন এন ইলেকট্রিক ফিল্ড ডেল্টা ভি ইজ ইকুয়াল টু কি আহিব ডেল্টা ভি ইজ ইকুয়াল টু কি আহিব ভি এফ মাইনাস ভি আই সাপোজ ইনিশিয়ালৰ পৰা ফাইনেল পইণ্টলৈ যাওঁতে পটেনশিয়াল ডিফারেন্স এইটো হুইচ ইজ ইকুয়াল টু ভি এফটো আমি ইয়াৰ পৰা লিখিব পাৰোঁ ইউ এফ বাই কিউ মাইনাছ ভি আইটো আমি ইয়াৰ পৰা লিখিব পাৰোঁ ইউ আই বাই কিউ হুইচ ইজ ইকুৱেল টু আল্টিমেটলি আমি কি পাম মাইনাছ চৰি ডেল্টা ইউ বাই কিউ চ' ডেল্টা ভি ইজ ইকুৱেল টু ডেল্টা ইউ বাই কিউ আমি পালোঁ অ'কে সো তেন্তে পটেনশিয়াল ডিফারেন্স ডেল্টা ভি ইজ ইকুয়াল টু ভি এফ মাইনাস ভি আই ইজ ইকুয়াল টু ডেল্টা ইউ বাই কিউ আকৌ আমি জানো এইটো এটা কাম কৰোঁ এইখিনি লিখো আমি ডেল্টা ইউ বাই কিউ আকৌ আমি জানো ডেল্টা ইউটো আমাৰ কি আছিলে ডেল্টা ইউটো আছিলে মাইনাছ ডাব্লিউ অলরেডি আমি পাইছিলোঁ চেঞ্জ ইন পটেনশিয়াল এনার্জি ইজ মাইনাছ ডাব্লিউ আছিলে সো মাইনাছ ডাব্লিউ বাই কিউ সো আমি যেটো পটেনশিয়াল এনার্জি এইটো কি ডেল্টা ভি ইজ ইকুয়াল টু ভি এফ মাইনাছ ভি আই সো পটেনশিয়াল ডিফারেন্স বিটুইন টু পয়েন্টস ইন এন ইলেকট্রিক ফিল্ড ইজ ডিফাইন্ড এজ
নেগেটিভ অফ দ্য ওয়ার্ক ডান পার ইউনিট চার্জ, নেগেটিভ অফ দ্য ওয়ার্ক ডান পার ইউনিট চার্জ বাই দ্য ইন্টাৰনেল কনজাৰ্ভেটিভ ফ'ৰ্চ। ইয়াত ইণ্টাৰনেল কনজাৰ্ভেটিভ ফ'ৰ্চটো কি হ'ব, ইলেক্ট্ৰিচিটিক ফ'ৰ্চ, বাই দ্য ইলেক্ট্ৰিচিটিক ফ'ৰ্চ বুলি ক'লেই হ'ল। চ' এনেকৈ আমি ডিফাইন কৰোঁ। চ' পটেঞ্চিয়েল ডিফাৰেঞ্চ ডিফাইন কৰিবলৈ আমি পৰীক্ষাত আমি এইটো লিখিব লাগিব, পটেঞ্চিয়েল ডিফাৰেঞ্চ বিটুইন টু পইণ্টছ ইন এন ইলেক্ট্ৰিক ফিল্ড। আমি এনেকৈও ক'ব পাৰোঁ ৱৰ্ক ডান পাৰ ইউনিট চাৰ্জটো, গতিকে আমি ক'ব পাৰোঁ যে আমি যদি কিউ চাৰ্জ আনি আমি যদি ইউনিট চাৰ্জ এটা লৈ আহোঁ, ইউনিট পজিটিভ চাৰ্জ এটা লৈ আহোঁ, তেতিয়াহ'লে সেই ৱৰ্ক ডানটো আমাৰ পটেঞ্চিয়েল ডিফাৰেঞ্চ হৈ যাব। চ' এনেকৈ ক'ব পাৰোঁ আমি পটেঞ্চিয়েল ডিফাৰেঞ্চ বিটুইন টু পইণ্টছ ইন এন ইলেক্ট্ৰিক ফিল্ড ইজ ডিফাইণ্ড এজ দ্য ৱৰ্ক ডান ইন ৱৰ্ক ডান বাই দ্য ইলেক্ট্ৰিচিটিক ফ'ৰ্চ ইন ব্ৰিঙিং এ ইউনিট পজিটিভ চাৰ্জ ফ্ৰম ওৱান পইণ্ট টু দ্য আদাৰ। মানে আই পইণ্টৰ পৰা এফ পইণ্টলৈ ইউনিট পজিটিভ চাৰ্জ এটা নিওঁতে, মানে কিউ জিগুলো যেতিয়া ওৱান হ'ব তেতিয়া এইচ জিগুলটো মাইনাছ ডাব্লিউ হৈ যাব, সেইটো কথা কৈছোঁ। সো ওয়ার্ক ডান ইন ব্রিঙিং এ ইউনিট পজিটিভ চার্জ, এই টেস্ট চার্জটা আমি সদায় পজিটিভ লওঁ, আমার আহিবা টেস্ট চার্জটা আমি সদায় পজিটিভ লওঁ। সো ইউনিট পজিটিভ চার্জ ইন ফ্রম ওয়ান পয়েন্ট টু দ্য আদার। সো এইটো হল পটেনশিয়াল ডিফারেন্স ডিফাইন্ড, পটেনশিয়াল ডিফারেন্সটা আমি ডিফাইন করলো। নেক্সট আমি যদি চাওঁ পটেনশিয়াল এটা পয়েন্ট যদি আমি ডিফাইন কৰিব লাগে, তেতিয়া আমি কি কৰিব লাগিব, যেনেকৈ পটেনশিয়াল এনাৰ্জি আমি সদায় এটা ডিফাৰেঞ্চ ডিফাইন কৰোঁ, ঠিক তেনেকৈ আমি পটেনশিয়েলো এটা ডিফাৰেঞ্চে আমি ডিফাইন কৰোঁ। এটা পইণ্টত পটেনশিয়েল উলিয়াবলৈ হ'লে আমি কি কৰিম, সদায় ইনিচিয়েলটো আমি জিৰ' কনচিডাৰ কৰিব লাগিব, ক'ৰবাত এটা ৰেফাৰেঞ্চ পজিশ্যন ল'ব লাগিব, তাত আমি পটেনশিয়েলটো জিৰ' কনচিডাৰ কৰিব লাগিব। অ'কে, যিহেতু ভি ইজ ইকুৱেল টু ইউ বাই কিউ, এতিয়া য'ত ইউটো জিৰ' হ'ব তাত ভিটোও জিৰ' হ'ব, গতিকে কি কৰিব, আমি ইনিচিয়েল পটেনশিয়েলটো ক'ত জিৰ' কনচিডাৰ কৰিম, এট ইনফিনিটি। চ' ইফ উই কনচিডাৰ consider Vi at infinity is equal to zero, মনত ৰাখিব at infinity, যেতিয়া চাৰ্জটো ইনফিনিটি নাছিলে তেতিয়া ইলেক্ট্ৰিক ফিল্ডত নাছিলে, তেতিয়া পটেঞ্চিয়েল ইনিচিয়েলটো আমি ধৰিলোঁ, ইনিচিয়েল পজিশ্যনটো সেইটো ধৰিলোঁ জিৰ', দেন আমি কি পাম, এই যিটো Vf মাইনাছ জিৰ' ইজ ইকুৱেল টু মাইনাছ ডব্লিউ এবাৰ ইনফিনিটি বুলি ক'ব লাগিব, আৰু Vfটো আমি চিম্পলি ভি বুলি ক'ম, ভি বুলি ক'লোঁ ইজ ইকুৱেল টু মাইনাছ ডব্লিউ ইনফিনিটি বাই কিউ। চ' পটেঞ্চিয়েল এট এ পইণ্ট ইজ ডিফাইণ্ড, ফাইনেল যিটো পইণ্ট ইনফিনিটিৰ পৰা আনিম, সেই ফাইনেল পইণ্টটোলৈ আনিম। চ' সেই পইণ্টটো পটেঞ্চিয়েল কিমান হ'ব, মাইনাছ ডব্লিউ ইনফিনিটি বাই কিউ। সো আমি কেনেকে ডিফাইন করি, ল্যাঙ্গুয়েজত আমি কেনেকে কম, পটেনশিয়াল এটা পয়েন্ট ইন এন ইলেকট্রিক ফিল্ড ইজ ডিফাইন্ড এজ দ্য ওয়ার্ক ডান বাই দ্য ইলেকট্রিসিটি, নেগেটিভ অফ দ্য ওয়ার্ক ডান বাই দ্য ইলেকট্রিসিটিক ফোর্স ইন ব্রিঙিং এ ইউনিট পজিটিভ চার্জ ফ্রম ইনফিনিটি টু দ্যাট পয়েন্ট। একটাই ডেফিনিশন, ইয়াত কি হব, ফ্রম ওয়ান পয়েন্ট টু আনাদার, ইয়াত কি হব, ফ্রম ইনফিনিটি টু দ্যাট পয়েন্ট, ডেফিনিশন একটাই। সো পটেনশিয়াল ডিফারেন্স, এটা হল পটেনশিয়াল এট এ পয়েন্ট। সো প্রতিটি পয়েন্টত আমি পটেনশিয়াল পাম নয়, ইলেকট্রিক ফিল্ডের প্রতিটি পয়েন্টত আমি ইলেকট্রিক পটেনশিয়াল পাম। সো মনত ৰাখিবা, ইলেক্ট্ৰিক পটেঞ্চিয়েল এনাৰ্জি যেনেকৈ স্কেলাৰ, ইলেক্ট্ৰিক পটেঞ্চিয়েলো এটা স্কেলাৰ কোৱাণ্টিটি, আৰু পটেঞ্চিয়েল আৰু পটেঞ্চিয়েল এনাৰ্জিৰ কিন্তু ডিফাৰেঞ্চ আছে, একে নহয় দুটা। হা, পটেঞ্চিয়েল এনাৰ্জি পাৰ ইউনিট চাৰ্জটো আমাৰ পটেঞ্চিয়েল হয়। এতিয়া আৰু কিছু ডিফাৰেঞ্চৰ কথা মই কওঁ, পটেঞ্চিয়েল আৰু পটেঞ্চিয়েল এনাৰ্জি ডিফাৰেঞ্চ, ডিফাৰেঞ্চৰ আগতে মই এটা কথা কৈছোঁ, এনাৰ্জিৰ ইউনিটটো আমাৰ জুল আহিব, এছআই ইউনিট, পটেঞ্চিয়েলৰ এছআই ইউনিট কি আহিব, জুল পাৰ কুলম, এছআই ইউনিট কি আহিব, জুল পাৰ কুলম, এইটোক আমি ভল্ট বুলি কওঁ, এইটোক আমি ভল্ট বুলি কওঁ, চিম্বল কেপিটেল ভি, পটেঞ্চিয়েলৰ এছআই ইউনিট তেন্তে ভল্ট, ভল্ট মানে কি, জুল পাৰ কুলম, এইটো ৱৰ্ক ডান জুল বা এনাৰ্জি জুল, জুল পাৰ কুলম, ইয়াৰ পৰা আহিব জুল পাৰ কুলম, এইটো। আচ্ছা, ডিফাৰেঞ্চ বিটুইন পটেঞ্চিয়েল আৰু পটেঞ্চিয়েল এনাৰ্জি, সেইটো বস্তু আমি চাওঁ কি হয়, পটেঞ্চিয়েল এনাৰ্জিটো কি হয়, যিটো চাৰ্জ আমি প্লেচ কৰিম এটা পইণ্টত, যেতিয়া আমি এনাৰ্জি কাৰ থাকে, এটা অবজেক্টৰ থাকে তেনেকুৱা, গতিকে যিটো চাৰ্জ আমি প্লেচ কৰিম সেই চাৰ্জটোৰ কেৰেক্টাৰিষ্টিক হয় পটেঞ্চিয়েল এনাৰ্জিটো। এটা ইলেক্ট্ৰিক ফিল্ড আছে, ফিল্ডত আমি এটা চাৰ্জ প্লেচ কৰিলোঁ, এতিয়া যদি আমি বেলেগ একেটা পইণ্টত যদি আমি বেলেগ এটা চাৰ্জ প্লেচ কৰোঁ, পটেঞ্চিয়েল এনাৰ্জিটো বেলেগ হ'ব, গতিকে পটেঞ্চিয়েল এনাৰ্জি ইজ দ্য কেৰেক্টাৰিষ্টিক অফ দেট পাৰ্টিকুলাৰ চাৰ্জ, কিন্তু পটেঞ্চিয়েলটো যিটো চাৰ্জ প্লেচ কৰিছোঁ তাৰ কেৰেক্টাৰিষ্টিক নহয়, সেই পইণ্টটোৰহে কেৰেক্টাৰিষ্টিক।
আমি বেলেগ বেলেগ চার্জ একটা পয়েন্টত প্লেস করলেও সেই পয়েন্টত পটেনশিয়াল একটাই থাকবে, পটেনশিয়ালটো বেলেগ নহয়। সো পটেনশিয়াল ইজ দ্য ক্যারেক্টারিস্টিক অব দ্য পয়েন্ট অব দ্য ফিল্ড, বাট পটেনশিয়াল এনার্জি ইজ দ্য ক্যারেক্টারিস্টিক অব দ্য চার্জ হুইচ ইজ প্লেসড। মনত রাখবা এটা। ওকে, সো এইখিনি হল তেন্তে পটেনশিয়াল এনার্জি আর পটেনশিয়ালের কথা। মই ভাবো আজিলে থাক ইমানে, মানে আজির ক্লাসটোর কারণে। নেক্সট ক্লাসত আমি বাকিবিলাক কন্টিনিউ করিম। কনসেপ্টবিলাক খুব ভালকে লবা, নুবুঝিলে দুই এখন কিতাব চাবা, তারপরে যদি নুবুঝা মোক সুধিবা কনসেপ্টবিলাক। ওকে, আর ফার্স্ট চ্যাপ্টারের কোয়েশনখিনি গোটেইখিনি করে পেলাব লাগে। এডিশনাল যেটা এক্সারসাইজ আছে সেটাও করব লাগে, তাতো ইম্পর্টেন্ট কোয়েশনস আছে। আর মানে অলরেডি কেজনমানক যিকিটা নাম্বার মূলত আসলে কেজনমানক মানে সলিউশন টেক্সটবুকের যেটা সলিউশনের লিঙ্ক এটা দিয়ে পঠাইছিল, টেক্সটবুকের সলিউশন তোমালে বিচারিলে পাবাই, হয়তো তোমালোকর কিতাবে আছে বা নেটত বিচারিলে বহুত পাবা। প্লে স্টোর গিয়ে অ্যাপ কিংবা এনসিআরটি সলিউশনের অ্যাপটা লইলে হল, বহুত সব সলিউশন পাবা। সেই সলিউশনত প্রথমে যদি নিজে করব নোৱাৰা, প্রথমে নিজে ট্রাই করব লাগে, নোৱাৰিলে সলিউশনটা চাব লাগে, বুঝি পার পিছত আকৌ নিজে করব লাগে। আর যদি তার পিছতো যদি দুই এটা বোঝা নাই, তেতিয়া হলে মোক কোডিব পারিবা, কথা নাই। ঠিক আছে, থাকক।